La mattina mi sono alzato. Bella ciao, bella ciao. ইতালির ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ের আজ 75 বছর। আজ লিবারেশন ডে। আজ ঘৃণাকে জয় করে বারুদ, বিপ্লব আর বন্ধুকে বুকে টেনে আদর করার গান বেলা চাওয়ের 75 বছর। আজ ফের হিটলার আর মুসোলিনিকে ঘেন্না করার 75 বছর। যদি এ প্রজন্ম ইতালির লোকসঙ্গীত বেলা চাও বেলা চাও কে স্রেফ একটা ওয়েব সিরিজের গান ভেবে বসে থাকে, যারা বেলা চাও গাইতো যেমন মানি হাইস্টের প্রফেসর বাবাদের মতো মানুষরা, তাদের অসম্মান করা হবে। রেজিস্টেন্স সংকে বেলা চাওয়ের শত্রুরা বারবার ভুলিয়ে দিতে চাইবে। বেলা আর তার ঐতিহ্যকে বুকে নিয়ে এগোতে হবে আমাদের। না হে ভায়া, নেটফ্লিক্সের মানি হাইস্টের জন্যই ইতালির গান বেলা চাও বাঁধা হয়নি। শ্রমিকের গান, কৃষকের গান, মাঝির গান, মাল্লার গানের মতোই স্রেফ চুরির গানে সীমাবদ্ধ নয় এ বেলা। বেলা প্রতিরোধ, বেলা প্রতিশোধ, বেলা নিরপেক্ষ নয়, বেলা ফ্যাসিস্টদের ঘেন্নাপিত্তি করে, বেলা প্রেম করে, বন্দুক চালাতে চালাতে প্রেমিকার ওষ্ঠে ওষ্ঠ ছুঁয়ে দিতে পারে, দিনের শেষে বেলা পার্টি জানো। বেলা চাও মূলত ইতালির কৃষকদের লোকগান ছিল, ধান খেতে আগাছা নির্মূল করার সময় গাওয়া হতো। 1943 এবং 45 ইতালিতে ফ্যাসিবাদের আগ্রাসন চলছে, মুসোলিনির বিরুদ্ধে গৃহযুদ্ধ বা পক্ষবাদীদের ভাষায় মুক্তিযুদ্ধের সময় এই গানটি ফ্যাসিবাদের বিরুদ্ধে স্বাধীনতা এবং প্রতিরোধের গান হিসেবে ব্যবহার করা হয়। ফ্যাসিস্টরা আগাছাই তো, ওদের নির্মূল করতে বেলা চাও বেলা চাও বেলা চাও। ফ্যাসিবাদের পতন হয়, পার্টিজান বা পক্ষবাদীরা বিজয়ী হয়। পাড়ায় পাড়ায় সবাই একসাথে এই গান গাইতে থাকে, প্রতিশোধের গান, প্রতিরোধের গান, মানব ইতিহাসের সবচেয়ে ঘৃণ্য আগাছা নির্মূল করার গান। বেলা শব্দের অর্থ সুন্দরী, আর চাও শব্দের অর্থ বিদায়, তাই বেলা চাও শব্দের অর্থ বিদায় সুন্দরী। বেলা এখানে পার্টিজান আন্দোলনের যোদ্ধাদের মাতৃভূমি, সুন্দরী মাতৃভূমি, ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধরত পার্টিজান আন্দোলনের যোদ্ধাদের শেষ মুহূর্তের আকুতি থাকত। মৃত্যুর আগে এই গান গলা ছেড়ে গাইবে সুন্দরী, প্রিয়তমা ইতালিকে ছেড়ে যাওয়ার আগে তার বন্দনা করে যাবে তার প্রেমিক, বিদায় সুন্দরী। এরপর বিশ্বজুড়ে ফ্যাসিবাদ বিরোধী গান হিসেবে দাবানলের মতো এর সুর আর কথা ছড়িয়ে পড়ে, প্রত্যেকে নিজের নিজের লড়াইয়ের শব্দ বসিয়ে নেয় বেলা চাওয়ের পরে। বিশ্বের অন্য অনেক দেশের আন্দোলনের পাশাপাশি স্প্যানিশ গৃহযুদ্ধের সময়ও গানটির অনুবাদ ব্যাপকভাবে ব্যবহৃত হয়। মধ্যপ্রাচ্যের আরব বসন্ত, লেবাননের সংগ্রাম, প্যালেস্তাইন, কঙ্গো, ফ্রান্স, মানি হাইস্টের দালির মুখোশ পরা রাষ্ট্র, পেটোয়া আমলা, মন্ত্রী, সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিশোধ গড়ে তোলার অস্ত্র হয়ে দাঁড়ায় বেলা চাও। বছরের পর বছর কোনো সিনেমায়, কোনো ওয়েব সিরিজে, কোনো বিদ্রোহী রণক্লান্তের শেষ ইচ্ছে, কোনো বিপ্লবের অগ্রভাগে যে যেখানে আমাদের লড়াটা লড়ে যাচ্ছে, তাদের জন্য বেলা চাও গানটা গাইতে পারি। আরো 700 বছর যেন আমরা বেলাকে উদযাপন করতে পারি, আরো 700 বছর যেন ফ্যাসিবাদকে পরাস্ত করতে পারি গিটার আর গ্রেনেডে। মুক্তিযুদ্ধ শেষে গোধূলি বেলায় প্রিয় বন্ধুর কাঁধে কাঁধ মিলিয়ে এই গান গাইতে গাইতে এগিয়ে চলতে পারি যেন নতুন কোন ভোরে। Bella ciao, bella ciao, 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 partigiano, portami via, io mi sento di morire. Protirod, dirghojibi hok.